প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভূমিকম্প আসলে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে ভূমিকম্প কখন আসতে পারে, তাও আবার হাতে থাকা ডিভাইসটি মোবাইল ফোন দিয়ে? হ্যাঁ বন্ধুরা, মোবাইল ফোন দিয়ে আপনাকে মোবাইল বলে দিবে যে কখন ভূমিকম্প আসবে বা কখন ভূমিকম্প আসতে পারে, সেই ইনফরমেশনটি আপনাকে মোবাইল দিয়ে থাকবে। হ্যাঁ, ছোট্ট একটা সেটিংস করে রাখলে আপনাকে ভূমিকম্পর হাত থেকে আপনার হাতে থাকা মোবাইল বাঁচাতে পারে। আপনাকে ভূমিকম্প আসার পূর্বেই রিং দিয়ে বা আপনার এখানে অ্যালার্ম শব্দ বেজে আপনাকে সতর্ক করে দিবে যে আজকে বা কখন ভূমিকম্প আসতে পারে। তো এই ছোট্ট সেটিংসটি কীভাবে করবেন, কোনো অ্যাপ ছাড়া বা কোনো অ্যাপ্লিকেশন ছাড়া কীভাবে আপনার মোবাইলের ছোট্ট এই সেটিংসটি করবেন, তো আজকের পুরো ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি এই সেটিংসটি করে রাখলে অনেকটাই বিপদ থেকে বাঁচতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি আপনাদেরকে ছোট্ট এই সেটিংসটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বাই দ্য ওয়ে, আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এই ভিডিওটি আমার চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন নিত্য নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, চলে আসতে হবে সেটিংসে। তো সেটিংসে আসার পর সেটিংসে একটা চার্জ বক্স পাবেন। তো সেটিংসে চার্জ বক্সে লিখতে হবে আর্ট অ্যালার্ট কুইক। ওকে, আমি এখানে লিখলাম ER। ওকে, আমি এখানে যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেমভাবে আপনারা যখন লিখবেন, এখানে একটু যদি খেয়াল করেন, আমি এখানে লিখেছি যে আর্ট কুইক অ্যালার্ট। জাস্ট এখানে কিন্তু এই সেটিংসটা কিন্তু অলরেডি চলে আসছে। আর্ট কুইক অ্যালার্ট যে অপশনটা, এখানে জাস্ট এটা লিখে দিলেই কিন্তু আপনাদের সামনে এই সেটিংসটা চলে আসবে। জাস্ট এটার উপর একবার ক্লিক করবেন, ঠিক এরকম একটা নিউ ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনি যদি এখানকার আইকনটা যদি দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখানে একটা ছবি দেওয়া আছে। ছবিতেই কিন্তু ভূমিকম্পের যে চিত্রটা সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো সেটা কীভাবে আপনি অন করবেন বা সেটা কীভাবে আপনি কাজ করাবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, এই অপশনটাকে অন করে রাখতে হবে। যদি ভূমিকম্পর হাত থেকে বাঁচতে চান বা ভূমিকম্প আসার সময় যদি অ্যালার্ট হতে চান তাহলে অবশ্যই এই অপশনটাকে অন করে দিতে হবে। তো এটাকে আমি অফ রেখেছি, আমি কিন্তু এটাকে অন করে রেখেছি। তারপরেতে কিন্তু এখানে আরেকটা সেটিং আসছে যে টার্ন অন লোকেশন। তো এটাকে কেন অন করতে হবে, কারণ এটাকে যতক্ষণ পর্যন্ত অন না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার লোকেশন কিন্তু গুগল জানতে পারবে না। তার জন্য এখান থেকে লোকেশনটাকে অন করে দিবেন এবং ব্যাগে চলে আসবেন। তো আপনার এখানে টোটালি সব কাজ হয়ে গেল। এখন আপনাকে আমি একটা যেটা বলি যে এই অপশানটি অন করেছেন, সাপোজ ভূমিকম্প আসার সময় কীরকম অ্যালার্মটা বাজতে পারে বা কীভাবে আপনাকে সতর্কতা করতে পারে সেটা কিন্তু আপনার মনে সন্দেহ থাকে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীরকম আপনাকে অ্যালার্ম, ভূমিকম্প আসলে কীরকম অ্যালার্ম দিবে। তো তার জন্য এখানে ছোট্ট একটা অপশান আছে ডেমোতে ক্লিক করলে দেখবেন এখানে এখানে কিন্তু একটা শব্দ আপনি দেখতে পাচ্ছেন। জাস্ট এই শব্দটাই কিন্তু আপনার এখানে কিন্তু শো হবে। যদি ভূমিকম্প আসে তাহলে কিন্তু এই শব্দটাই কিন্তু আপনার এখানে শো হবে। তখন আপনি বুঝতে পারবেন যে ভূমিকম্প আসার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ভিডিওটাও লম্বা করছি না, জাস্ট আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।